দাদু সকালে বারান্দায় বসে কলা খাচ্ছিল। হঠাৎ একটা বাঁদর এসে দাদুর সামনে বসে তাকিয়ে রইল। দাদু বলল, কলা চাই? বাঁদর মাথা নেড়ে হ্যাঁ করল। দাদু একটা কলা দিল, কিন্তু বাঁদর সেটা না খেয়ে দাদুর চশমা খুলে নিল। দাদু চিৎকার, আরে আমার চশমা! বাঁদর গাছে উঠে চশমা পরে দাদুর মতো বসে রইল। শেষে দাদু বলল, ঠিক আছে, চশমা দে, আমি তোকে 2টো কলা দেব। বাঁদর সঙ্গে সঙ্গে চশমা ছুঁড়ে দিল আর 2টো কলা নিয়ে দৌড়।